এখন বর্তমানে আমাদের ক্যাশের উপরে 25% ডিসকাউন্ট চলতেছে। আমাদের এই ফ্রিজে কোনো স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না, স্টেবিলাইজার ছাড়াই চলবে এবং কোম্পানি নিষিদ্ধ করে দিচ্ছে যে এটা স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন হবে না। এডিপি প্রায় আপনার 85 কেজি 85 কেজির মতো এখানে মাছ মাংস লোড করা যাবে। এখানে হচ্ছে আপনি কত টেম্পারেচারের ভিতরে চলতেছে, আপনি কত টেম্পারেচার রাখবেন এটা সম্পূর্ণ এখানে টাচ সিস্টেম করছে। এখানে আসবে ফ্রিজগুলো ছিল এটা চাঁচের ছিল, ভেঙে যেত যখন টানতো বা বরফ বেশি জমতো, টান দিয়ে ভেঙে যেত। কিন্তু এখনকার আমাদের যেটা প্রযুক্তিতে করছে সেটা হচ্ছে এটা ফাইবারের, এটা কিন্তু মস্কাবে কিন্তু ভাঙবে না। আপনি অনেক চেষ্টা করবেন না, ভাঙতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু নিবির ব্লগ। আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমি চলে এসেছি পুরান ঢাকার লালবাগের মার্সেল ফ্রিজের শোরুমে। আজকে আমি আপনাদের মার্সেল ফ্রিজে যে অফারগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণা দিব। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাইয়া যদি এই জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ার্সদের জন্য বলতেন, তার এখানে কিভাবে আসবে? এখানে আসবে যদি আপনার মিরপুর থেকে বা আপনার ওদিক থেকে আসে তাহলে সোজা আপনার সিটি কলেজের উপরে দিয়ে নিউ মার্কেটের বরাবরই সোজা লালবাগ চৌরাস্তা বলে এক নামে সবাই দেখা দিবে। যদি দোকানের অ্যাড্রেসটা বলতেন ভাইয়া। এটা হচ্ছে 41/A হরনাথ ঘোষ রোড, লালবাগ, ঢাকা। তো ভাইয়া শুনলাম আপনাদের এখানে নাকি বেশ কিছু অফার চলতেছে ফ্রিজের ওপর। জি, অফার চলতেছে, সত্যি শুনছেন। সেটা হচ্ছে আপনার এখন বর্তমানে আমাদের ক্যাশের উপরে 25% ডিসকাউন্ট চলতেছে। 25% ডিসকাউন্ট চলতেছে। তো ভাই আমার ভিউয়ারদের জন্য কোন ফ্রিজটা দিয়ে শুরু করবেন? আমি প্রথমে এই ফ্রিজটি দিয়ে শুরু করতে চাচ্ছি। হ্যাঁ, তাহলে দেখান ভাই আমার ভিউয়ারদের জন্য। জি, এটা প্রথমে আগে লিটারটা এটা হচ্ছে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি। ডিপটা হচ্ছে অনেক গভীরতা আছে, মানে এখানে যেটা এই ডিপে প্রায় আপনার 85 কেজি 85 কেজির মতো এখানে মাছ মাংস লোড করা যাবে। 85 কেজি এখানে 85 কেজির মতো মাছ মাংস লোড করা যাবে। আমাদের যে এই যে আপনার এটাকে বলে যে রাবারগুলা, এগুলো অনেক উন্নত মানের করছে এবং এগুলো যে ম্যাগনেটিকটা এগুলো খুব হার্ড করছে, সহজে নষ্ট হয় না। আর তারপর হচ্ছে এটা হচ্ছে এবং টেম্পারের গ্লাস নতুন মডেল আসছে এবং কালারফুলও নতুন। আর গ্যাস পার্টসে 4 বছরের এবং ফ্রি সার্ভিসটা 5 বছরের এবং এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 348 লিটার ক্যাপাসিটি। 348 লিটার ক্যাপাসিটি লিটারের দিক থেকে। এবং যেটা বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 51,500, যদিও বা এটা হচ্ছে আমাদের খুচরা রিটেল প্রাইস। যদি ভাইয়া ভিডিও দেখে ভিউয়ার্সরা তাদের জন্য কি প্রাইসটা রাখা যাবে বা কোনো সুযোগ সুবিধা আছে কিনা তাদের জন্য? জি, অবশ্যই আছে। ওনারা এখানে আপনার 25% ছাড় পাবেন। 25% আমরা ছেড়ে দেব। এটাতে আরেকটা জিনিস আমার বৈশিষ্ট্য হচ্ছে এটাতে স্টেবিলাইজার লাগবে না। আচ্ছা, এটাতে আমাদের এই ফ্রিজে কোনো স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না, স্টেবিলাইজার ছাড়াই চলবে এবং কোম্পানি নিষিদ্ধ করে দিচ্ছে যে এটা স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন হবে না। এই যে এটা একটা নতুন মডেল আসছে, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হলো একটা ডিজাইন, আর এটা আসছে আরেকটা ডিজাইন নতুন। এটাও কালারফুল নতুন, বর্তমানে ঈদের নতুন কালারফুল আসছে। ব্ল্যাকের মধ্যে হলো পিঙ্ক একটা স্টেপ, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, এটাও তার কাছাকাছি। এটা হচ্ছে 341 লিটার, ওটা হলো 48 আর এটা হলো 41, মানে আপনার প্রায় 7 লিটারের ব্যবধান। এটাও নতুন আসছে। এটা অবশ্য ওই ফ্রিজটার থেকে 1 ইঞ্চি চাপা, কিন্তু এটা ভিতরে গভীরতা আরও 1.5 ইঞ্চি বেশি করছে এবং এটা ডিপের মধ্যে এখানে আলাদা পকেট করছে। এখানে আবার কোম্পানি ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে কোনটাতে মাছ রাখা যাবে, কোনটাতে আইসক্রিম রাখা যাবে। মেডিসিন চেম্বার থেকে প্রত্যেকটা চেম্বার আলাদা আলাদা করছে। খুব সুন্দর ভিতরে ডেকোরেশন। আমাদের মার্সেলের ফ্রিজ বলেন সবগুলো হলো সেম গ্যারান্টি ওয়ারেন্টি। এগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনার কাস্টমারকে টেনশন নিতে হয় না। আপনি খেয়াল করে দেখবেন অনেক কোম্পানি আছে যে যদি বা গ্যারান্টি দিছে, গ্যারান্টি দেওয়া হয় যে ফ্রিজে 5 বছরের গ্যারান্টি বা এই গ্যারান্টি বা সেই গ্যারান্টি, যখন আপনার ডিস্টার্ব হয় তখন কিন্তু যদি বা লোক আসে তখন কোম্পানি সার্ভিস টেকনিশিয়ান যদি বলে যে সার্ভিস সেন্টার নিতে হবে, তখন কাস্টমার নিজ দায়িত্বে নিতে হয়। কিন্তু আমাদের বিষয়টা এটা না। আমাদের সময় হচ্ছে যে কোম্পানি প্রথমে বাসায় আসবে, যদি এটা সলিউশন না দিতে পারে তাহলে পরের দিন কোম্পানি গাড়ি এসে আপনার থেকে কোম্পানি নিজ দায়িত্বে ফ্রিজ নিয়ে যাবে ওয়ারেন্টি কার্ড সহ, এবং সলিউশন দেওয়ার পরে আবার বাসায় দিয়ে যাবে। তো খুব ভালো সার্ভিস পাচ্ছে, ভালো সার্ভিস। এবং এখানে বলা আছে যদি 1 ইয়ার্সের ভিতরে কোনো কারণে যদি মিসিং হয়ে যায়, যে 1 বছরের মধ্যে কোনো কারণে ফল্ট হয়েছে, সেক্ষেত্রে ওই যে ভ্যান ফেয়ারটা যেটা, এই ভ্যান ফেয়ারটা নিবে না। 1 বছর পরে গেলে ভ্যান ফেয়ারটা নিবে, বাট অন্য আদার্স যে পার্টস বা সার্ভিস বা কম্প্রেসার
এটা ডেট অনুপাতে তারা সম্পূর্ণরূপে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। আপনারা কত বছরের গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া ফ্রিজের সাথে? গ্যাস, পার্টস, আদার্স যা কিছু আছে সবকিছু 5 বছরে পাবেন। 5 বছর পাবেন। কম্প্রেসারটা পাবেন 12 বছর। 12 বছর। কম্প্রেসারটা 12 বছর। এবং এটা বর্তমানে লেটেস্ট গ্যাস যেটা আসছে আপনার 600 গ্যাস ব্যবহার করা হচ্ছে। এবং এটা তো বলা আছে যে এখানে আপনার স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। আমাদের প্রত্যেকটা ফ্রিজে ব্যবহার করতে হয় না আমাদের স্টেবিলাইজার, এখন এগুলো সিস্টেমটা করাই আছে। এবং এটার মধ্যে আরেকটাতে আসছি, অনেকে আসছে মিডিয়ামের মধ্যে চায়, মাঝারি টাইপের, জি, যে মাঝারি টাইপের ডিপ বড়, সেটাও আছে। মাঝারি টাইপের যদি আপনি ডিপ বড় চান, এখানে এই মাঝারি টাইপের ডিপ, যেটাতে হলো যে এখানে প্রায় 90 কেজি মাছ মাংস লোড, 90 কেজি রাখা যাবে। 90 কেজি। কারণ অনেকে আছে যে আমার নর্মাল বেশি একটা প্রয়োজন, আমার ডিপটা বড় দরকার। তো এই যে দেখেন হাফ করছে, এটা কিন্তু হাফ অথচ এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 312 লিটার। 312 লিটার এটার মধ্যে হলো আপনার হাফ করছে এবং চোড়ার মধ্যে করছে এখন। এবং এটা তো ভিতরে ডিপে পকেট সিস্টেম করে, এবং ভিতরে আলাদা একটা আইস চেম্বার, আইস বক্সও দেওয়া আছে বর্তমানে, এগুলো এগুলো নতুন করে দেওয়া। তারপরে এগুলো সব নতুন কালেকশন দেন না ভাইয়া? এগুলো নতুন কালেকশন, এদের নতুন কালেকশন। আর এখানে আবার আরেকটা আছে যেটা বললেই নয়, এটা আসছে আমাদের নতুন, এটা হলো নন ফ্রস্ট, এটাকে বলে নন ফ্রস্ট ফ্রিজ। খুব সুন্দর ভাইয়া, গর্জিয়াস দেখতে ফ্রিজটা। হ্যাঁ, গর্জিয়াস, খুবই গর্জিয়াস করছে। এটা হচ্ছে সাইড বাই সাইড আপনার সকল ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আমাদের ন্যানো ব্যাকটেরিয়া প্রতিরোধক, ন্যানো হেলথ কেয়ার মানে ব্যাকটেরিয়া প্রতিরোধক, তারপর 100% কপার, বিদ্যুৎ সাশ্রয়ী এবং ইনভার্টার টেকনোলজি, এবং দীর্ঘদিন খাবার সতেজ রাখে। সকল ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। এটা হলো ডিপ চেম্বার পুরোটা, বাম সাইডে আমরা যেটা দেখতেছি এটা হলো ডিপ পুরোটা, এবং এটা হচ্ছে নরমাল না? হ্যাঁ, নরমাল। মানে আলমারি সিস্টেম করছে 2 পার্ট ভাইয়া না? 2 পার্ট করছে। এবং এটা আমাদের দেশীয় প্রযুক্তির তৈরি। দেশীয় প্রযুক্তি। হ্যাঁ, এখানে হচ্ছে আপনি কত টেম্পারেচারের ভিতরে চলতেছে, আপনি কত টেম্পারেচার রাখবেন, এটা সম্পূর্ণ এখানে টাচ সিস্টেম করছে। এখানে আসবে, এখানে সম্পূর্ণ টাচে আসবে, ফুল টাচ এটা না? ফুল টাচে। যদি আবার এখানে মানে এখানে যদি আপনি ম্যানুয়ালি ব্যবহার করতে চান, জি, তাহলে আবার সেটাও পারবেন। ম্যানুয়ালি দেওয়া আছে, টাচ সিস্টেমও করা আছে, আবার টাচ সিস্টেমও করা আছে। তবে কত টেম্পারেচারে চলতেছে এখানে সম্পূর্ণরূপে ডিসপ্লে হবে। এটার প্রাইসটা কি কত যাচ্ছেন ভাইয়া? এটা হচ্ছে আমাদের যে 25% ছাড়ের কথা বললাম, প্রায় 82/3 মতো আসে, প্রায় এর ভিতরে চলে আসে আর কি। এমনি রেগুলার প্রাইস হচ্ছে 1,600,000। তারপরে আসেন এই যে এটা গেল নন ফ্রস্টের বেলায়, একই রকম গ্যারান্টি ওয়ারেন্টি। এটার ক্ষেত্রে হচ্ছে, ডিপের ক্ষেত্রে হচ্ছে এই নতুন কালেকশন। এখানে মাছের ছবি ফুল অ্যাকুয়ারিয়ামের মতো দেখা যাচ্ছে ভাই। অ্যাকুয়ারিয়ামের মতো সিস্টেমটা করছে, অ্যাকুয়ারিয়ামের মতো খুব সুন্দর। এবং দুটা পার্ট করছে, এখানে 2টা পার্ট করছে যদিবা। হ্যাঁ, এটা হলো 300 লিটার ডিপ, 300 লিটার না? 300 লিটার। এবং এই যে কটা ফ্রিজ দেখালাম এখানে প্রত্যেকটা এগুলো হচ্ছে আবার টেম্পারেট গ্লাস। এখানে আপনি যদি ভারী কিছু লোহার আঘাত ছাড়া যে ধরনের প্রেসার কিছু হবে না, এই ধরনের একটা সিকিউরিটি আমরা দিতে পারি। এগুলো খুবই ভালো করছে। তারপরে এই যে আরেকটা হলো বাংলাদেশের মানচিত্র, যেটা আমাদের মানচিত্র সিস্টেম করছে। হ্যাঁ, মানচিত্র সিস্টেম করছে, এটা নতুন কালেকশন, খুব সুন্দর দেখতে ভাই। এটা খুব সুন্দর। এগুলা ডিপগুলোর যদি প্রাইসটা একটু বলতেন ভাই আমার ভিউয়ারদের জন্য। এগুলা ডিপের এটা হচ্ছে 255 লিটার, 255 লিটার যদিও বা 43,000, কিন্তু এখানে আপনার হ্যাঁ এখানে 255 লিটার এবং 100% কপার। এবং এটা আমাদের জার্মান টেকনোলজি, যদিও দেশে তৈরি হচ্ছে, টেকনোলজিটা হলো জার্মানে। তারপর আমি দেখাতে চাচ্ছি হলো এই ডিপটা। অনেকে অনেকে বলে ছোট ফ্যামিলি আছে, ছোট ডিপের মধ্যে চায়, সেই ক্ষেত্রে আছে এটা হচ্ছে 125 লিটার। 125 লিটার না? 125 লিটার, 125 লিটার। এটা নতুন আসছে। এটা টেম্পার গ্লাস ভাঙবে না, এবং ডিজাইনটা করছে নতুন। এবং এটাও অ্যাকুয়ারিয়ামের মতন, এই যে মাছ সিস্টেম যেটা বললাম, সুন্দর দেখতে ভাই আসলে। জি, নতুন কালারের মধ্যে আসছে, সম্পূর্ণরূপে নতুন আসছে, কালারটা নতুন।
এই হলো আমাদের ফ্রিজের কন্ডিশন। ফ্রিজের বেলাও গ্যারান্টি ওয়ারেন্টি একই রকম। আপনার কম্প্রেসার 12 বছরের, পার্টসের গ্যারান্টি হলো 4 বছরের, এবং আফটার সেল সার্ভিস এটা হলো 5 বছরের, এবং ঠিক সেম গ্যারান্টি ওয়ারেন্টিটা। এটা হচ্ছে 125-এর উপরে হচ্ছে এটা। আচ্ছা, 145 লিটার। এটাও নতুন কালার, মানচিত্র কালার। এটা মধ্যে এটা ছোটোখাটো ফ্যামিলির জন্য। আর তারপরে আছে হলো যে আপনার এই যে 205 লিটার, এটা হলো 205 লিটার। এই কালারফুলটা একদম নতুন আসছে এখন। আর আগের কালার সিস্টেমটা একদম ফুল কালার। এই কালারটা খুব সুন্দর দেখতে ভাইয়া। এটা করছে হলো যে আমাদের ইয়েলোর উপরে জবা ফুল, দুই সাইডে দুইটা জবা ফুল করছে, একদম নতুন কালার। এটা টেম্পারেট গ্লাস। এবং আমাদের ডিপের ক্ষেত্রে বলা আছে যে আপনি নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, এটাতে স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। এটা কি সবগুলো ডিপের ক্ষেত্রে ভাইয়া? সবগুলো ডিপের ক্ষেত্রে কোম্পানি সিস্টেম করে দিচ্ছে যে এটার ক্ষেত্রে 125 লিটার যেটা বললাম, এটা তো আপনি স্টেবিলাইজার ব্যবহার করতে পারেন না। সোজা কথা, আমাদের প্রত্যেকটা ফ্রিজে এগুলো স্টেবিলাইজার করা আছে। এখানে ডিভাইস ব্যবহার করা হয়েছে, এখানে কোনো স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। কাস্টমারের এখন যে ওই ঝামেলা যে ফ্রিজ কিনলাম আবার 3000 টাকা দিয়ে আবার একটা স্টেবিলাইজার কিনতে হবে, এই ঝামেলাটুকু পোহাইতে হবে না। ডাইরেক্ট সরাসরি কাস্টমার বাসায় গিয়ে ফ্রিজটা কানেকশন করবে, চলবে, শেষ। এতে কোনো ঝামেলা হবে না আমাদের। বর্তমানে আমাদের স্টেবিলাইজার ছাড়াই চলবে, এবং প্রাইসও রিজনেবল আছে। এটা প্রাইসটা কি রকম ভাইয়া সিঙ্গেল রেগুলার? এটা যদি ভাই 37,350 টাকা। এগুলোর ক্ষেত্রে কি ভাইয়া 25% ডিসকাউন্ট না? একই রকম ডিসকাউন্ট, মানে আপনাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে 25% ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে? ঈদ উপলক্ষে 25% ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে। ঈদের পরে কতটুকু থাকবে জানি না, তবে ঈদ পর্যন্ত 25% ছাড়টা থাকবে আর কি। অনেক ছোট ফ্যামিলি আছে, দেখা গেছে সিঙ্গেলের মধ্যে চাচ্ছে, ধরেন আপনার যারা মেডিকেলে পড়াশোনা করে হয়তো পার্সোনাল রুম নিয়ে থাকে, তাদের ছোট একটা ফ্রিজের প্রয়োজন হয়। তারপরে মেডিকেলে যারা পড়াশোনা করে, বা অনেক সময় মেডিসিন দোকানে চায়, বা পার্সোনাল বেডরুমের জন্য চায়, তো সেই ক্ষেত্রে কোম্পানি আমাদের নিয়ে আসে এই যে নতুন মডেলের মধ্যে। এটা হচ্ছে আপনার 132 লিটার, লিটারের দিক থেকে 132 লিটার। এগুলোর ক্ষেত্রে স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না, ডিজাইনটাও নতুন আসছে। এবং এগুলো হলো আপনার ডিপের কন্ডিশন। এই ডিপের মধ্যে মনে করেন যে আপনি 35 কেজি, মিনিমাম 35 কেজি আপনার মাছ মাংস লোড নেওয়া যায়। 35 কেজি না? এই ছোট ফ্রিজও 35 কেজি আসবে? 35 কেজি লোড নেবে। দুইজন বা তিনজনের ফ্যামিলির জন্য ঠিক আছে, এবং হলো মেডিকেল যারা পড়াশোনা করে বা মেডিসিন দোকানের জন্য, ওদের জন্য বেস্ট হবে। এটার প্রাইসটা কত ভাইয়া? এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে হচ্ছে 29,900 টাকা। যদিও বা এখান থেকেও ওই সেম কন্ডিশনে আপনার ডিসকাউন্টটা থাকবে, এটার ক্ষেত্রে ডিসকাউন্টটা থাকবে। আর এটা দুইটা একই রকম। আবার এখানে আছে হলো 213 লিটার। এটা জবা ফুল দেয় আর কি, খুব সুন্দর দেখতে। জবা ফুল, এটা ঈদের কালেকশন নতুন আসছে। এটা হলো ফ্রিজের মধ্যে ডিপটা বড় করছে, কারণ আমাদের ম্যাক্সিমামটা হচ্ছে আমাদের অধিকাংশ কাস্টমার চায়, দেখবেন যে নরমালটা খুব একটা প্রয়োজন মনে করে, এখন ডিপটাই বেশি প্রয়োজন হয় ভাই। ডিপটাই বেশি দেয়। ওই আমি কি আমাদের দেশে বর্তমানে আমাদের মার্সেল গ্রুপে যে কাস্টমারের চাহিদা অনুপাতে হলো ডিপগুলো করা। আমাদের দেখবেন যে প্রত্যেকটা ফ্রিজের ডিপটাই হলো বেশি বড় করছে, নরমালটা খুব একটা বেশি বড় করে না, কারণ কাস্টমার চাহিদা অনুপাতে, কাস্টমার যেভাবে চায়, তো সেই হিসাবে করা। এগুলো দেখবেন যে আপনার ডিপে, এই ডিপে হলো আপনার 55 কেজি মাংস লোড নেওয়া যায়। 55 কেজি না? 55 কেজি। এটা হলো 55 কেজি মাংস লোড নেবে। এটার ক্ষেত্রে স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। এখানে একটা সুন্দর একটা ফ্রিজ আসছে। এই ফ্রিজটা হচ্ছে যদি বা গ্লাস সিস্টেম না, কিন্তু ডিজাইনটা সুন্দর করছে। খুব ইউনিক একটা ডিজাইন ভাই এটা। হ্যাঁ, এটা হলো স্ট্যান্ডার্ড একটা কালার। অনেকে চায় যে কালারফুল, অনেকে নিতে চায় না। হ্যাঁ, এক কালারের মধ্যে, স্টিলের মধ্যে সবাই পছন্দ তো আর একরকম না ভাইয়া, ডিফারেন্ট থাকে। আপনি দেখবেন, খেয়াল করবেন, এখানে এটা হলো 213, এটাও 213, এটাও কিন্তু আপনার হচ্ছে 282 লিটার। 282 না? হাইটের দিক থেকে সমান, হ্যাঁ। কিন্তু এটা চওড়া এবং এটা হাইটে বড় না করে, এটা লিটার ক্যাপাসিটি করছিল পিছনের দিক থেকে। এটার গভীরতা অনেক বড়। অনেকে খাটো খুঁটোর মধ্যে একটু বড় চায়, বিশাল গভীরতা। এখানে দেখেন আমার হাতের এতটুকু পর্যন্ত চলে আসছে। জি জি, এতটুকু পর্যন্ত, আমার হাতের এতটুকু পর্যন্ত, বিশাল গভীরতা এবং চওড়া এবং ভিতরে। এটার ক্ষেত্রে সেম গ্যারান্টি ওয়ারেন্টি একই রকমই থাকবে। এবং এটার ক্ষেত্রে আবার এই যে দেখেন, এখানে একটা আইস বক্স, বর্তমানে ঈদ উপলক্ষে যে এটার সাথে একটা আইস বক্স দেওয়া আছে, আইস ট্রের সাথে। এগুলো নতুন আঙ্গিকে আসছে স্টিলের মধ্যে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি একই রকম, এটার ক্ষেত্রেও স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। তারপরে এই যে খেয়াল করেন এখানে একটা আছে, যদি বা এটা হলো একটা ডিজাইন, এটাও নতুন কালারফুল, খুব সুন্দর ভাইয়া ফ্রিজগুলো দেখতে আপনাদের। নতুন কালারফুল। এটা তো বলা আছে যে এখানে স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না, এবং এটা হলো 312 লিটার। যদি বা হাইটে কম, কিন্তু আমাদের ফ্রিজগুলো করছি চৌড়া এবং পিছনে গভীরতা। এটা লিটার ক্যাপাসিটি হচ্ছে 312 লিটার। তারপর এটা ডিপ অনেক বড়, বিশাল বড় ডিপ। এখানে ধরেন আপনি 90 কেজি, 90 বা 90 প্লাস, 90 বা 90 প্লাস এরকম মাংস লোড নেওয়া যাবে। কারণ আমাদের অধিকাংশ হলো ডিপটা প্রয়োজন হয় বেশি। সারাদিন শেষে আমরা অফিস শেষে কিন্তু আসলে কিন্তু বাজার করার তো টাইম থাকে না। আমরা অনেকে সপ্তাহে একদিন হয়তো বাজার করে ফেলে, হয়তো বা দেখা গেছে সপ্তাহে একদিন বাজার করি, পুরো সপ্তাহের বাজারটা করে রাখতে চাই আমরা সাধারণত। কারণ আমাদের দেশে সাধারণত নারী পুরুষ সবাই চাকরিজীবী, বাজার করার সারাদিন ক্লান্তি শেষে বাজার করার সময়টুকু থাকে না। এই কারণে যাতে বাজার করে একসাথে পুরো সপ্তাহের মাংস লোড নেওয়া যায়, সেই জন্য আমাদের ডিপগুলো আমাদের কোম্পানি ওই আঙ্গিকেই করা। আবার এখানে একটা আছে, দেখবেন আপনি খেয়াল করবেন, এখানে হচ্ছে ফুলের মাঝে এখানে একটা ডায়মন্ড নিয়ে আসছে, পিঙ্ক কালারের মধ্যে একটা ডায়মন্ড নিয়ে আসে। এটা নতুন আসছে। এটা লিটার যদি একটা হাইটে বেশি করছে, একটু হাইট বড় এটা ভাইয়া। এটা 250 লিটার, 250 লিটার না? 250 লিটার। এটা ডিপ বড় আছে, এগুলো ডিপ আছে। আপনাদের ম্যাক্সিমাম ফ্রিজে দেখলাম ডিপগুলো অনেক বড়। আমাদের ডিপগুলো বড় করছে, আপনার চাইনিজ ফ্রিজগুলো দেখবেন যে অনেক সময় ডিপগুলো থাকে ছোট। এগুলো আমাদের দেশে প্রযুক্তিতে তৈরি, আমাদের দেশে তৈরি করে, আমাদের দেশের যে চাহিদা অনুপাতে আমাদের কোম্পানি ওইভাবে করছে যে প্রত্যেকটাতে ডিপ বড় পাবেন, প্রত্যেকটাতে ডিপ বড়। অনেকে বলে যে ডিপটা নিচে হলে ভালো হয়, ডিপটা যদি নিচে হয় একটু ভালো হয়, যে আসলে একটু ইউনিক ফ্রিজটা এটা ভাইয়া। জি, একটু ভালো হয়, যে অনেকের ধারণা যে মাংসটা যদি রাখা যায়, মাংসর হয়তো ব্লাডটা হয়তো মাছে যাবে না, মাছের পানিটা হয়তো মুরগিতে যাবে না, সেপারেট রাখতে চায়, বা একটা দুর্গন্ধটা আরটাতে যাবে না। তো সেই হিসেবেও কোম্পানি এটা নিয়ে আসছে যে এটা এই ডয়ার সিস্টেম ডিপ। আমাদের ডিপগুলো বিশাল বড়, খুব সুন্দর ভাই এই ফ্রিজটা, খুব সুন্দর। এখানে একটা কথা বলে রাখি, আমাদের দেশি যে ফ্রিজগুলো বা চায়না থেকে যেখান থেকে আসতো, আগে ফ্রিজগুলো ছিল এটা চাঁচের ছিল, ভেঙে যেত যখন টানতো বা বরফ বেশি জমতো, টান দিয়ে ভেঙে যেত। কিন্তু এখনকার আমাদের যেটা প্রযুক্তিতে করছে সেটা হচ্ছে এটা ফাইবারের, এটা কিন্তু মস্কাবে, কিন্তু ভাঙবে না। আচ্ছা, আপনি অনেক চেষ্টা করবেন না, ভাঙতে পারবেন না, এবং খুব একটা বেশি বরফ জমবে না। এগুলো নতুন আসছে, এগুলো নতুন বিশাল ডিপ, এবং এখানে আবার আলাদা এক্সট্রা করছে একটা আইসক্রে। এটার প্রাইসটা যদি একটু ভিউয়ারদের জন্য বলতেন ভাই, ইউনিক ফ্রিজটা। এটা বর্তমান যদি বা রিটেল প্রাইস হচ্ছে আপনার 49,400 টাকা, যদি বা এখান থেকেও আপনার ওই সকল ফ্রিজের মতোই একই রকম 25% ছাড় থাকবে, এবং প্রত্যেকটা ফ্রিজে 25% ছাড় থাকবে। এবং অনেকে আছে দেখা গেছে 333টা ফ্রিজটা বড়, এগুলোর ক্ষেত্রে স্টেবিলাইজার তো ব্যবহার করতে হবে না, এবং ছোটোর মধ্যে আসছে, অনেকে আছে ছোটোর মধ্যে ডিপ চায়। এটা আমাদের ছোট সাইজের মধ্যে ডিপ নিয়ে, এটাও নিচে ডিপ না? এটাও নিচে ডিপ, খুব সুন্দর। এটাও নিচে ডিপ, এটাও নিয়ে আসছে। এখানে হলো 3টা ডয়ার, সেম। এগুলো হচ্ছে আমাদের ফাইবারের করা, প্লাস্টিক ফাইবার, ভাঙবে না। এবং যদি অনেকে মনে করে যে না আমি ড্রয়ার ব্যবহার করব না, ড্রয়ার ছাড়া রাখতে চাই, কিন্তু সেই ক্ষেত্রেও করা যাবে। কারণ আগের ফ্রিজগুলো এতটুকু আসার পরে খোলা যেত না, লক হইতো, কিন্তু এগুলো লক হবে না, এগুলো সম্পূর্ণরূপে খোলা যায়। এবং ড্রয়ার ছাড়া যদি সেপারেটভাবে রাখতে চায় সেটাও রাখতে পারবে। এই ধরনের সিস্টেম করে দিচ্ছে কোম্পানি, খুব সুন্দর সিস্টেম করছে। আর এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি একই রকমই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আমাদের।